হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমাদের কালেক্টিং বাক্সে কিছু ব্র্যান্ড নিউ কার আছে, এগুলোকে আমরা হাইডিং করে দেখাবো। তো চলো বন্ধুরা, এক এক করে আমরা এগুলোকে হাইডিং করব। এই জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছ সুন্দর ভিউ। এটা এখানে রাখি। চলো এই গাড়িটাকে আমরা হাইডিং করব এই গাছের নিচে, যেন কেউ দেখতে না পায়। তো চলো বন্ধুরা, দেখো এই জায়গায় আমরা হাইডিং করব। এই গাড়িটাকে আর কেউ দেখতে পাচ্ছে না, সুন্দর করে হাইডিং করে দিলাম, আর কেউ দেখতে পাচ্ছে না। দেখো, তো চলো ওয়াও, এই সুন্দর পুলিশ কারকে এখানে হাইডিং করব এই গাছের নিচে। দেখো বন্ধুরা, একদম হাইডিং হয়ে গেছে, একদম হাইড হয়ে গেছে, দেখতে পাচ্ছি না। এই একটা দারুণ জায়গা, এখানে সিটি বাসকে, হাই স্পিড বাসকে এখানে হাইডিং করব। হাইড হয়ে গেছে এখানে। চলো বন্ধুরা, আরও কিছু ব্র্যান্ড নিউ কার আছে, আমরা হাইডিং করব। এই জায়গাটায় হাইডিং করি। হাইড হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আরও কিছু কার আছে। ওয়াও, নাইস প্লেস। হাইড করে দিলাম বন্ধুরা, আর দেখা যাচ্ছে না। দেখো, লাস্ট একটা হেলিকপ্টার আছে, আমরা এখানে হাইড করব, কেউ দেখতে পাবে না। হাইড করে দিলাম। দেখো বন্ধুরা, আমার বক্স পুরো এমটি, খালি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত আজকে ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, গুড বাই।